তো আমার যদি দর্শকরা এই গরুটা কিনতে চায় তাহলে পরে কত টাকা দাম রাখতে পারেন এই গরুটা? আমি দীর্ঘ 15 বছর মালয়েশিয়া ছিলাম। আমাকে দেখলে মালয়েশিয়া আমার অনেক ফ্রেন্ড আছে, তারা অবশ্যই চিনতে পারবে। প্রবাসীরা কোনো সিট এয়ারবেট পারের মধ্যে পড়তে চায় না গো। ওদের যে কষ্টের টাকা, সেটা যে বিদেশে গেছে সেই জানে যে বিদেশে একটা টাকার কত মূল্য। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলে মূলত গরু ভিত্তিক ভিডিও আপনাদের সামনে আমি প্রতিনিয়ত উপস্থাপনা করে থাকি। তেমনি আজকে আমরা এসেছি মেহেরপুর সদর উপজেলার রাধাকান্তপুর গ্রামে তহিদ ভাইয়ের ডেয়ারি খামারে। তো দর্শক বন্ধুরা, তিনার যে ডেয়ারি খামারে কিছু উন্নত জাতের গরু রয়েছে, সেই গরুগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা এসে তহিদ ভাইয়ের গরুগুলো দেখতে চান তাহলে পরে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে তহিদ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আশা করি নাম্বারে কল করে তহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, চলুন আর বেশি কথা না বলে এখন আমি তহিদ ভাইয়ের সাথে কথা বলবো যে তিনার যে এত সুন্দর সুন্দর গরু, এই গরুগুলা তিনি কোথায় থেকে সংগ্রহ করেছে এবং তেনার এই গরুগুলা কতটুকু দুধ দেয় এবং এই গরুকে কি জাতীয় খাদ্য খায়। তো দর্শক বন্ধুরা, আশা করি পুরো অনুষ্ঠানটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ফোন পাওয়ার সাথে সাথে চলে এসেছি, কেননা আপনার এই মেহেরপুর জেলায় কিছু সুনামধন্য ডেয়ারি খামারের মধ্যে, আপনাদের মেহেরপুর জেলায় তো সেরকমভাবে খামার নাই, তো ডেয়ারি খামারের মধ্যে আপনারটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, কিছু আমরা উন্নত জাতের গরু দেখতে পাচ্ছি। তো সর্বপ্রথমে আপনাকে যে বিষয়টা আমরা জানতে চাই সেটা হচ্ছে আপনি খামারের পানে মানে গরুর পানে কেন তো আগ্রহ প্রকাশ করলেন? ধন্যবাদ আপনাদের চ্যানেলকে। তো যাই হোক, আমি দীর্ঘ 16 বছর প্রবাসী ছিলাম মালয়েশিয়াতে। তো মালয়েশিয়া থেকে আমার টার্গেট ছিল যে আমি দেশে যে হালালপন্থীতে কিছু একটা উপার্জন করার চিন্তা ভাবনা। সেই হিসাবে আমি দেখছি এই গরুর বিজনেসটা আমার কাছে সবচেয়ে মানে ভালো লাগছে। তাছাড়াও আমরা আছি চাষি ফ্যামিলির ছেলে। আমার দাদা ছিল দীর্ঘদিন গরু পালছে, আমার বাবা আছে ইনাম গরু পালছে। তো সেই থেকে আমাদের গরুর প্রতি আকৃষ্ট বেশি। এখানে মানুষকে ঠকানোর কোনো সিস্টেম নেই। আমার ঘরে গরু থাকলে আমার টাকা আছে, ঘরে গরু নেই টাকা নেই, এই হিসাব করে আমি দেখছি এই গরুটা আমার কাছে সবচেয়ে বেস্ট ব্যবসা মনে হয়েছে। তো আপনার এখানে কি জাতীয় গরু আছে? আমার এখানে গরু আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে 6টা, এটা শাহিওয়াল আছে, এটা দেশি গরু আছে। তো সব মিলে আমাদের ছোট বড়দের 10টা গরু আছে এখন আমাদের। 10টা গরু আছে। আমাদের যে সকল দর্শক আছে সে সকল দর্শক জানতে চাই যে আপনার গরুগুলা, যে ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে, এটা কত পার্সেন্ট? এখন এখানে সত্য কথা বলতে এগুলো আমাদের নিজের কোনো বাড়ির গরু না, সবগুলাই আমার এখানে কেনা গরু, ঠিক আছে? তো এখানে কেনা গরুর তার ভিতরে একটা গরু আছে আমাদের বাসার গরু, আগেকার আমার আব্বার হাতের গরু একটা আছে দেশি গরু, ওটা আমরা জানি না কত পার্সেন্ট। আর ফ্রিজিয়ান যে গরুগুলো আছে এগুলো তো নিজের গরু না যে আমি বলে দিলাম একটা কথা যে এত পার্সেন্ট পাবলিকে বললাম, কারণ মিথ্যা কথা বলে তো কোনো লাভ নেই, যেটা জানি না সেটা জানি না শেষ। আচ্ছা, যে আমরা যদি আপনার কাছে জানতে চাই যে এই যে গরুটা আছে, এই গরুটা কোন জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটা কত কেজি দুধ দেয়? এখন এই গরুটা আমি যখন প্রথম কিনে আনছি গরুটাতে আপনার 18-19 কেজি দুধ দিত। তো এখন এই গরুটার বাচ্চার বয়স 2.5 মাস হয়ে গেছে, 2.5 মাস প্রায় 3 মাস। আবার এটা প্রেগনেন্ট আছে, সম্ভবত 22-23 দিন হইতেছে। 22-23 দিন প্রেগনেন্ট আছে, কার্ডও আছে আমাদের সাথে। তো এখন দুধ ওটার 14 কেজি, কোনদিন 15 কেজি, কোনদিন 13 কেজি, 2-1 কেজি আপ ডাউন আর কি। আমার মনে করেন অনেক দর্শক আছে যারা
প্রবাসীতে থাকে, তাছাড়া অনেক দেশের অনেক দর্শক আছে, যে সকল দর্শকরা আমাকে প্রায় সময় ফোন দেয় যে রকি ভাই আপনার যে আশেপাশে বা আপনার জানা মতে কোনো ভালো প্রজাতির কিছু গরু আছে যেগুলো দুধ দেয় ডেয়ারি খাবারের জন্য, কিছু আছে মোটা তাজাকরণের জন্য। তো আমার যদি দর্শকরা এই গরুটা কিনতে চায় তাহলে পরে কত টাকা দাম রাখতে পারেন এই গরুটা? আমি কিনে আনছি গরুটা 2 মাসের, ঠিক আছে 2 মাস হচ্ছে। আপনি যদি এখন যদি এটা বিক্রি করতে চাই এটা আমার দাম লাগবে 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা দাম লাগবে। প্রেগনেন্ট মাত্র 22 দিন হচ্ছে, সরি 21-22 দিন প্রেগনেন্ট আছে, 22 দিন। আর বাছুরও আছে, বকনা বাছুর। বকনা আছে। আপনি জাস্ট এই গরুটা দিবেন 2.5 লক্ষ টাকা নিবেন। হ্যাঁ, বকনা বাছুর সহ। বকনা বাছুর সহ আপনি এই গরুটার দাম 2.5 লক্ষ টাকা নেব। আর দুধ কত দিন দিচ্ছে? দুধ এখন ওই বাছুরের বয়স বেশি হয়ে গেছে, তো বাছুরের বয়স 2.5 মাস পার হয়ে গেছে প্রায়। তো নির্দিষ্ট আমার জানা নেই, কারণ বাছুরটা আমি সহ কিনে আনছি। তো এখন ওটার দাম পড়বো 2.5 লক্ষ টাকা বাছুর সহ আর কি। দুধ এখন ওটার এখন যদি সে দেখে নেয় 13 কেজি 14 কেজি হয়তো আমরা দেখাই দেবো। আমার যে সকল গরুর ভিত্তিক যারা মানে গরু দেখে, একদিন না, সে যদি মনে করে যে আমি 1 সপ্তাহ ধরে দেখে নেবো, তো থাকবে আপনার, হ্যাঁ সমস্যা নেই, সে দেখে নেবে, প্রত্যেকদিন দেখে নেবে। 13 কেজি আমি মানে গ্যারান্টি দিতে পারবো এখন, কারণ বাচ্চা বয়স বেশি হয়ে গেছে। কিন্তু প্রথমে যদি হয় আপনার আশা যে এটা থেকে 20 কেজি আশা আমি দুয়ে নিয়েছি, তো আমার বাড়িতে দুধ হয়েছে, তো 18 কেজি 19 কেজি দুধ হয়েছে। এটাতে 18-19 কেজি দুধ আছে সম্ভব। আপনার কয়টা গরু আছে বিক্রি করার মতো? বিক্রি করার মতো এখন গরু দেখা যাচ্ছে কাস্টমার হলে পরে 2-3টা বিক্রি করবো, আবার দেখা যাচ্ছে আমি চিন্তা ভাবনা আছে বিক্রি করলাম 5-10 হাজার টাকা লাভ হলে, আবার দেখা যাচ্ছে নিয়ে আসলাম। আর আমার তো মূলত গরুর ব্যবসা না, আমি ডেয়ারি খামারের একজন মালিক হিসাবে আমি মানে প্রতিষ্ঠিত। এখানে দেখা যাচ্ছে 2-1টা বিক্রি হলে করলাম, না হলে করলাম না। মানে যদি বিক্রি হয় তাহলে পরে আচ্ছা, আপনার কি এমন কোনো সমস্যা আছে যে কারণে আপনি গরুটা বিক্রি করতেন? আলহামদুলিল্লাহ অনেক বড় গরু, অনেক বিশাল আকারের গরু। আসলে এখন মেন সমস্যা আমার একটা হয়ে গেছে, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের একটু খাবারের সংকট। খাবারের সংকট বলতে এবছর তো দেশ আমাদের এলাকা তো ডুবে গেছে, সেটা আপনিও জানেন। তো বিচুলি বেশি রাখা যায়নি, ঘাস আমার পর্যাপ্ত ছিল, ঘাসও ওর বর্ষাতে একটু নষ্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে বিক্রি করে দিলাম, হয়তো ফের ধান উঠলে আবার ফের কিনলাম, এইভাবে আর কি। এই জন্য আচ্ছা, তাহলে পরে তো আলহামদুলিল্লাহ এখন আমার 2টা বিক্রি করার চিন্তা ভাবনা বেশি, এই একটা আর একটা মুন্ডি জাতের একটা গরু আছে। মুন্ডি জাতের গরুটা আপনার কয় কেজি দুধ দেয়? মুন্ডি জাতের গরুটা, ওটারও বাছুরের বয়স এখন দেখা দিতে পারেন। আপনি চলেন, আপনার এই গরুটা কোন জাতের? এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের। এটা সরাসরি ইন্ডিয়া থেকে, আমার পাশে গ্রাম শালিকাতে আমার এক ভাই আছে, ভাই বলতে ওনার র্যাবে চাকরি করে, তো ওনার গরুটা নিয়ে আসছিল পাবনা থেকে। তো ওনার চাকরিজীবী মানুষ, ওনার গরু ঘাস টাস ওনার একই সমস্যা, ঘাসের জন্য গরু ওরা বিক্রি করে দিতেছে। তো আমি বাছুর হওয়ার আগে নিয়ে আসছিলাম গরুটা, এখন আমাদের বাসাতে এসে বাছুর হয়েছে। বাছুরের বয়স 1.5 মাস সম্ভবত, 1 মাসের কিছুদিন বেশি, 7-8 দিন। তো এই গরুটা এখন অরিজিনালি মুন্ডি। যারা গরু চেনে তারা এমনি দেখলে বুঝতে পারে। আপনি যদি আমাদের এক দর্শকদের বলেন যে মুন্ডি জাতের গরু মানে চেনার উপায় কি? উপায় এটার শিং নেই, যেগুলো শিং নেই ওগুলাকে আমি জানি না, ওগুলো সাধারণত মুন্ডি বলে। মানে আপনি খামারিতে ঘুরেছেন, খামারিরা বলেছে যে যাদের শিং নেই ওগুলাকে মুন্ডি বলে। তো আমাদের যে সকল দর্শক আছে সেই সকল দর্শক জানতে চাই যে ফ্রিজিয়ান এবং মুন্ডি জাতের মধ্যে কোন জাতটা আপনার কাছে সবচেয়ে বেশি সুবিধাজনক এবং লাভজনক বলে মনে হয়? আমার কাছে আমরা জানি যে মুন্ডিতে দুধ সবচেয়ে বেশি দেয়। মুন্ডিতে দুধ বেশি। হ্যাঁ। এটা কতদিন হয়েছে আপনি নিয়েছেন আপনার খামারে আছে এই গরুটা? এই গরুটা আমাদের খামারে আসছে 2.5 মাস হতেছে। 2.5 মাস? আমাদের বাসাতে আসার 1 মাস পরে বাচ্চা আছে। 1 মাস পরে বাচ্চা হয়েছে? বাচ্চার বয়স এখন 1.5 মাস। 1.5 মাস? ষাঁড় বাচ্চা। তো এই যে গরুটা আছে এই গরুটা দুধ কত কেজি পর্যন্ত দিয়েছে? এই গরুটা তো একই ওই 19 কেজি 20 কেজি দিয়েছে প্রথমে অবস্থায়, কিন্তু এখন ঘাসের সংকট, এই মানে শুধু বিচুলি খাইতেছে, ঘাস আছে অল্প অল্প, তো এখন এটা 13 কেজি 14 কেজি দুধ দিতেছে। 14 কেজি দুধ দিতেছে। তো এই যে গরুটা আছে এই গরুটা যদি আমাদের দর্শক নিতে চায় তাহলে এই গরুটার দাম আপনি কেমন রাখতে পারবেন? এটার দাম 2,55,000 টাকা রাখবো। 55,000 টাকা রাখবেন। আমাদের কিছু দর্শক আছে যারা আপনাকে হয়তো ফোন দিবে, ফোন দিলে পরে আপনি কিছুটা কম্প্রোমাইজ করেন, কেননা আপনি তো একটা দাম বললেন, আপনি যতটুকু পারেন আপনি সাধ্যের মধ্যে রেখে আপনি কিছুটা হলেও একটা ভালো প্রোডাক্ট, আশা করি দর্শক আপনারা সুন্দর একটি প্রোডাক্ট পাবেন। এবং আশা করি যে আপনারা যে কোনো জায়গায়, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি আপনি গরু নিতে চান অবশ্যই গরুটি ভালো করে দেখে শুনে তারপরে গরু নেবেন। আপনি গরু নেওয়ার আগে ভাই যেমন বললো, একটা সুন্দর কথা বলেছে ভাই,
কিন্তু গরু নেওয়ার আগে আমাদের বাসায় থাকবেন, দরকার হয় কিছুদিন থেকে দেখবেন যে গরুর কতটুকু দুধ আসছে। যদি এইভাবে যদি আপনারা গরু নিতে পারেন তাহলে পরে আশা করি গরু নিয়ে আপনি ঠকবেন না। আর এখানে একটা কথা আছে, আমি যেটা প্রথমে যেটা বলছি, আমি দীর্ঘ 15 বছর মালয়েশিয়া ছিলাম। আমাকে দেখলে মালয়েশিয়া আমার অনেক ফ্রেন্ড আছে, তারা অবশ্যই চিনতে পারবে। তো যারা প্রবাসে থাকে তারা এখন বেশি করে গরুর খামারের ভিতরে আগ্রহী হয়েছে। সেটার মূলত 1 নম্বর কারণ হচ্ছে প্রবাসীরা কোনো সিট এয়ারপোর্ট পারের মধ্যে পড়তে চায় না। তো ওদের যে কষ্টের টাকা, সেটা যে বিদেশে গেছে সেই জানে যে বিদেশে একটা টাকার কত মূল্য। তো আমি চাই আমার গরুগুলো যদি কারো ভালো লাগে, আমার যদি পরিচিত কোনো লোক হয় তাহলে আমাকে অবশ্যই ফোন দেবে, বা যদি পরিচিত না হয় তবু আমার কাছে ফোন দেবে, এসে থাকবো, দেখবো। যদি আমার গরু নাও চয়েস হয়, আমার আশেপাশে কিছু লোক আছে, গরুর খামার আছে, সেখানে থেকে যদি নিতে চাই তবু সমস্যা নেই। বিশেষ করে প্রবাসীদের জন্য, এটা প্রবাসীদের জন্য কিন্তু ভাইয়ের একটা আলাদাই, কেননা প্রবাসীরা যে কতটা কষ্ট করে টাকা উপার্জন করে, ভাই কিন্তু প্রবাসী দীর্ঘদিন থেকেছে এবং এই সম্পর্কে জানে। তো ভাই, এখন আমি আপনাদের কাছে একটি বিষয় সম্পর্কে জানি যে আমার কিছু দর্শক আছে যারা গাভী পালন করে, গাভী পালন করাতে তাদের যে যে দুধের চাহিদাটা ঠিকভাবে হচ্ছে না। এই দুধের চাহিদা যদি ঠিকভাবে আনতে হয়, গরুকে কি কি ধরনের খাদ্য দেওয়া যেতে পারে? গরুকে 1 নম্বরে হচ্ছে গরুর গাভী গরুর জন্য দানা খাবারটা হচ্ছে 1 নম্বর। আর তারপরে হচ্ছে ঘাস, দানা খাবার প্লাস ঘাস দুটো দেওয়া লাগবে। একটা দেখা যাচ্ছে যখন আপনার গরুতে 20 কেজি দুধ দেবে, তখন আমাদের গুলা বলি, আমার একটা গরু আছে, ওটা 25-26 কেজি 27 কেজি পর্যন্ত দুধ পাইছি। তো দেখা যাচ্ছে ওকে 13 কেজি 12 কেজি পর্যন্ত আমরা খাবার দিচ্ছি। তো আমি আবার ডাক্তারের সাথে পরামর্শ করছিলাম, ওনা বলতেছে সারাদিনে 10 কেজি দানা খাবার থেকে মাস্ট দেওয়া লাগবে। মেহেরপুরে তহিদুল স্যার, ভেটেরিনারি ডাক্তার, 10 কেজি দানা খাবার থেকে মাস্ট দেওয়া লাগবে। তার সাথে ঘাসের তো আনলিমিটেড, ঘাস আপনি যত দিতে পারবেন গরুর জন্য ততই ভালো। কনসেপ্টের জন্য গরু ঘাস যত দিতে পারবেন ততই তার জন্য উপকার। আচ্ছা, এই যে গরু, এই গরুটা কি মানে প্রেগনেন্ট আছে? না, এটা এখনো প্রেগনেন্ট হয়নি, তবে 3 দিন আগে, গরুটা 3 দিন আগে ডাকে আসছিল, হিটে আসছিল। তো বাছুরের বয়স কম, তো এই জন্য আমরা দিইনি, তবে নেক্সট ডে ফের হিটে আসলে আমরা বীজ দেবো আর কি। তাহলে পরে বাছুর সহ এটার দাম রাখছেন আপনারা 2,55,000। ওটার দাম রেখেছেন ফ্রিজিয়ান জাতের যেটা, সেটার দাম রেখেছেন 2,50,000। তো এটা বাছুর সহ। আচ্ছা, বাছুর কি জাতের? এটার বাছুর, এটা ষাঁড় বাছুর। আর ওটা ষাঁড় বাছুর, ওটা দেখতে পারবেন, ওটা হচ্ছে বকনা বাছুর। বকনা বাছুর। ওই যে ষাঁড়ের যে বীজটা দিয়েছেন, ওটা আবার কোন জাতের? ওটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে ষাঁড়গুলো রয়েছে সেগুলোও কিন্তু আল্লাহর রহমতে অনেকটা পরিমাণে মোটাতাজা করে, সেটা দেখলে বুঝতে পারবেন আমাদের ওয়েবসাইট আছে। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো জানলেন যে তহিদ ভাইয়ের যে ডেইরি খামার আছে, সেই ডেইরি খামারে কিছু উন্নত জাতের গরু আছে। আশা করি গরুগুলো আপনারা দেখবেন, কিছুটা হলেও উপকৃত হবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা গরুর খামারের যারা ভিডিও আমাদের এই চ্যানেলে দিতে পারেন, আমাদের এই চ্যানেলটিকে আপনারা ফলো করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নাম্বার নিয়ে আমাদের কাছে কল করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ছুটে বেড়াই। তাছাড়াও গরুর যে খড়কাটা মেশিন, সেটাও আমরা বিক্রি করে ফেলাই। আমাদের যে ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেখানে কল করলে পরে আপনারা জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে জানালাম যে তহিদ ভাইয়ের একটি ডেইরি খামার সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর তহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তহিদ ভাই আরও বেশি বড় খামার দিতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।